सकल सालाम रखी त्रिश लक्ष लोकर आत्मार बिनिमय আমার এই বাংলার দামাল ছেলে মেয়েরা যারা বুকের তারা রক্ত ঢেলে দিয়েছে ভাষা এবং দেশকে স্বাধীন করার জন্য, আমি লক্ষ লক্ষ শহীদের আত্মার মাগফিরাত কামনা করি। সমস্ত মুক্তিযোদ্ধা পরিবারের প্রতি গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার কর্তব্য কাজ শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আল্লাহ মহান, আল্লাহর একটি নাম রহমানের রহিম। এই নামের অর্থ আল্লাহ অতি দয়ালু, তার দয়ার কোনো শেষ নাই। চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ফল ফলাদি আল্লাহ সৃষ্টি করেছে একমাত্র মানুষের কল্যাণের জন্য। আল্লাহ বলেছে, তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করতে চাও? তাই পৃথিবীর সমস্ত খাল বিল নদী নালা সাগর মহাসাগর এর পানি দিয়ে যদি কালি তৈরি করা হয় আর পৃথিবীর সব
গাছপালা দিয়ে যদি কলম বানানো হয় তবু আল্লাহর গ্রন্থ যদি লিখে শেষ করা যাবে না, যাবে না। আল্লাহ এত বড় মহান। সপ্তম সাগর নদী কালি করা যদি, সপ্তম সাগর নদী কালি করা যদি তবু তোমার গুণ আদি লেখিতে লাগে। সর্বশক্তিমান তুমি এ সংসারে, সর্বশক্তিমান তুমি এ সংসারে। আল্লাহর সর্বসাগর নদী কালি করা যদি, সর্বসাগর নদী মাওলানে গুপ্ত ধনাগারে তুমি, বাবা গাছি নুরে নুর নবীরে করে চলছি জন, ওই নবী নুর দিয়া এই দুনিয়া বানাইয়া, ওই নবী নুর দিয়া এই দুনিয়া বানাইয়া, ওই নবী নুর দিয়া এই দুনিয়া বানাইয়া, নামের সাথে নাম মিলাইয়া আছাই একা কারি। সর্বশক্তি মানে বলা তুমি এ সংসারে, সর্বশক্তি মানে বলা তুমি এ সংসারে, সর্বসাগর নদী কালি করো যদি, সর্বসাগর নদী কালি করো যদি তবু তোমার গুণ আদি লেখিতে লাগে। সর্বশক্তি মানে বলা তুমি এ সংসারে, সর্বশক্তি মানে বলা তুমি এ সংসারে। ওই আমি বন্দি আল্লাহ বন্দি নবী, বন্দি জগত ফাতেমা, গহল বালির করুণ বন্দি সঙ্গেই বাব দুই জোনা, আমি বন্দি আল্লাহ বন্দি নবী। বিশ্বের আউলিয়া যত আমার সালাম ভক্তি অভিরত, আমার খাজা বাবার বাগ দরবারে সালাম ভক্তি নত ছিল, সবা করে আছেন যারা আমার সালাম, আমার প্রতিপদ খগাই কাজি আমার সালাম নিবেন, আমি ঢাকা জেলায় অন্তর্গত আর ওই জোহার থানার অধিকারী, যেমন পরশালী নামটি ধরে বাউল দেখে মিলি, আমি ঢাকা জেলায় অন্তর্গত দোহার থানার অধিকারী, দেওয়ান পরশালী
আসল বাড়ি নাই ঠিকানা তাই আমার নাই রে জানা আসল বাড়ি নাই ঠিকানা তাই আমার নাই রে জানা আসল বাড়ি নাই ঠিকানা তাই আমার নাই রে জানা বাবা ডাক দিয়ে খাইব বানা যাব বড় পারে সর্বশক্তি এখন যে সময়টা এখন ঘোর সময়, ঘোর সন্ধ্যা। প্রতিটি মানুষের জীবনে একদিন এই সন্ধ্যা নেমে আসবে, সন্ধ্যা নেমে আসবে। মানুষ যখন মার গর্ভের থেকে আসে, বাপ মা বড় খুশি হয়। যেমন আকাশের একটা চন্দ্র পাইলাম, এই চন্দ্র উদয় হইল, দাবে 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 গায়ে জয় বনাইছে। বাপ মায় কয় পোলা বিয়া করাইলাম, বিয়া করে মায়া জালে আটকাইছে, বাচ্চা কাচ্চা হয়েছে, ভরণ পোষণ করুন লাগবো, স্ত্রীর খান দেওয়া লাগবো। এই কথা রঙ্গ রস জৈবন কাল, ধাপে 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 হয়ে গেলাম, চুল পেকে গেল, কানে কম শুনি, নজর নাই, সাড়ে চারশো পাওয়ার, দাঁত নাই, বডি বালি আসলো এখন তো নাই। এইটা হলো বৃদ্ধ কাল, আরেকটা হলো শেষ কাল। আয় সূর্য ডুবু ডুবু, কখন যেন সূর্য ডুবু যায়। প্রতিটি মানুষের জীবনই একবার এই যা হবে, এইটার ফাঁকি দেবার কোনো কায়দা নাই। কেউ দুদিন আগে আর কেউ দুদিন পরে, পরে যাইতে হবে, তুমি প্রস্তুতি থাকো। আইছিলাম বিদেশে, দেশ ছেড়ে বিদেশ আইছিলাম, এখন দেশে যাওয়ার চিন্তা ভাবনা করো, চলো দেশে যাই। পরে সন্ধ্যা হলো ডাক দিলি না মরে, ও সোনা বন্ধুরে, সন্ধ্যা হলো ডাক দিলি না মরে, আরে সন্ধ্যা হলো ডাক দিলি না মরে, ও সোনা বন্ধুরে, সন্ধ্যা হলো ডাক দিলি না মরে, সন্ধ্যা হলো ডাক দিলি না বন্ধু।
করে কি হটলা করে পাইলি ঠান্ডা হইলে ডাক দিয়া নাই ঘরে সব ঘরে নিল ওরে আমি একা লইয়া মন হাত ধরে কে নিবে আমারে ওই আমি এক রবি যাইয়া বসলো মাটি বাবা আমি একা নদীর ঘাটি হাত ধরিয়া কে নিবে আমারে আমার খেলার সাথে যারা ছিল তারা যেন কোথায় গেল খেলার সাথে যারা ছিল তারা যেন কোথায় গেল ওরে আমি একা যাব তার বাসায় ও শোনা বন্ধু আমি একা যাব তার বাসলে ওরে আধারে ধরি নদীরা কোথারাইয়া দিশা হালা কন্যা পাইয়া কান্দি নদী পারে দেওয়াল খালে বলে ভালোবাসা দীনবন্ধু তুই মহাদেবা খালে বলে ভালোবাসা দীনবন্ধু তুই মহাদশা জওয়ানে কই ভালোবাসা দীনবন্ধু তুই মহাদশা হাত ধরিয়া লইয়া যাওয়া মায় ও সোনা বন্ধু সোনা হলো হলো ডাক দিলি না মোরে।